হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমার ভিডিওর প্রোগ্রাম হচ্ছে যে বাটারফ্লাই মেশিন কিনবো না সিঙ্গার মেশিন কিনবো। এই কথাটা কিন্তু আমাদেরকে অনেকেই ফোনে জিজ্ঞেস করে, ভাইয়া কোন মেশিনটা ভালো হবে, বাটারফ্লাই ভালো হবে না সিঙ্গার ভালো হবে, বাটারফ্লাই ইলেকট্রিক ভালো হবে না সিঙ্গার ইলেকট্রিক ভালো হবে, বাটারফ্লাই ম্যানুয়াল ভালো হবে না সিঙ্গার ম্যানুয়াল ভালো হবে। এর পাশাপাশি কিন্তু অনেকে জিজ্ঞেস করে থাকেন যে লোহার স্ট্যান্ড ভালো হবে নাকি এমএস এর স্ট্যান্ড ভালো হবে, এমএস এর যে স্টিল স্ট্যান্ড এটা ভালো হবে না লোহার স্ট্যান্ড ভালো হবে, এটা কিন্তু অনেকে জিজ্ঞেস করে। আবার অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে মেলামাইন বোর্ডের ভালো হবে না কাঠের বোর্ডের টেবিলটা ভালো হবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলার জন্য আমি চলে আসছি। তো দর্শক, আজকে আমি প্রথমে শুরু করব হচ্ছে বাটারফ্লাই মেশিন আর সিঙ্গার মেশিনের পার্থক্য নিয়ে। তো আমাদের সামনেই দেখতে পাচ্ছেন বাটারফ্লাই এবং সিঙ্গার দুইটা মেশিন কিন্তু পাশাপাশি রাখা আছে। একটু কাছে আসো, এদিকে আসো। এটা হচ্ছে সিঙ্গারের অফিসিয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে বাটারফ্লাই অফিসিয়ালিটি প্রোডাক্ট। তো সিঙ্গারের সাথে আমরা পাচ্ছি হচ্ছে কি কি সেটা দেখি। সিঙ্গারের সাথে টুল বক্স পাচ্ছি। সিঙ্গার টুল বক্সে থাকছে এই সমস্ত জিনিসপত্রগুলো। একটা প্লাস্টিকের টেবিল থাকে, বক্স থাকে, তেলের টিউব থাকে, তিনটা থাকে ববিন। তো সস্তার পাশাপাশি দেখবো বাটারফ্লাইয়ের সাথে আমি কি পাচ্ছি। বাটারফ্লাইয়ের সাথে পাচ্ছি হচ্ছে একটা মেটালের বডি কাভার, যেটা কিনা সিঙ্গার থেকে আমি বলবো ভালো কোয়ালিটির দেখতে। আমি কিন্তু রিভিউ যেহেতু করছি, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, যা আছে আমি তাই বলবো। আমি কোনো কোম্পানির হয়ে কথা বলতে রাজি না। আমাকে যেমন জিজ্ঞেস করা হয় আমি এখন যা দেখবো তাই বলবো, সোজা কথা। সিঙ্গারের কিন্তু দাম বেশি হয় বাটারফ্লাই থেকে, আপনারাও জানেন। বাট সিঙ্গারের টুল বক্সটা কিন্তু আমার কাছে ভালো লাগে না, এটা প্লাস্টিকের নর্মাল টুল বক্স। বাটারফ্লাই টুল বক্সটা কিন্তু ভালো। চলুন এরকম আরো কি কি পার্থক্য আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বাটারফ্লাই তেলের টিউবটা কিন্তু বড়, সিঙ্গারের তেলের টিউবটা কিন্তু একটু ছোট থাকে। এবং বাটারফ্লাইয়ের সাথে কিন্তু মেজারমেন্ট টেপ দেওয়া হয়, সিঙ্গার কিন্তু মেজারমেন্ট টেপ পাইনি। বাটারফ্লাইয়ের সাথে সুই আছে, সিঙ্গারের সাথে কিন্তু সুই আছে। আর বাটারফ্লাইয়ের সাথে আপনারা কাটার পাচ্ছেন, তারপরে ওপেনার আছে। সিঙ্গারের সাথে ওপেনার না, সিঙ্গারের সাথে কিন্তু ওপেনার নেই। এবং বাটারফ্লাইয়ের সাথে ববিন পাচ্ছেন আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা। স্ক্রুড্রাইভার পাচ্ছেন দুইটা। সিঙ্গারের সাথেও কিন্তু স্ক্রুড্রাইভার দুইটা পাচ্ছেন, ববিন পাচ্ছেন তিনটা। তো এরকম আর কি। টুল বক্সের দিকে যদি আসেন, টুল বক্সে কিন্তু আমার মতে টুল বক্সে বাটারফ্লাই কোম্পানি টুল বক্সে ভালো। এই দুইটা টুল বক্স যদি বলেন, এই সিঙ্গার একটা নর্মাল একটা পলিথিনের ভিতরে দিয়ে দেয়। এটা আসলে আজীবনে দিয়ে আসছে, সিঙ্গার নতুন না। পাকিস্তান পিরিয়ড থেকে যখন আসছে, আমার জন্মের আগে থেকে যখন এই সিঙ্গার মেশিন সেল করতো তখন থেকে তারা এই টুল বক্সে দিয়েছে। এখন পর্যন্ত তারা এই টুল বক্সে দিয়েছে। আমরা প্রতিনিধিদেরকে বলেছি যে আপনারা টুল বক্সেরটা একটু ভালো করার চেষ্টা করেন, যেহেতু বাটারফ্লাই কোয়ালিটি ভালো দিচ্ছে, সিঙ্গার যেহেতু দামও বেশি, আপনারা একটু ভালো দিচ্ছেন। বাট তারা কথা শোনে না, তারা এখনো কিন্তু এই প্লাস্টিকেরটাই দিচ্ছে আর বাটারফ্লাই পাচ্ছেন এরকম। তো টুল বক্সের পার্থক্যটা কিন্তু আমরা তখন দেখে ফেললাম। তো দর্শক, এখন আমরা চলে যাব হচ্ছে মেশিনের পার্থক্য নিয়ে। আসুন মেশিনের পার্থক্য নিয়ে। মেশিন আমি যেটা দেখছি, বাটারফ্লাই এবং সিঙ্গার পাশাপাশি সাইজে কিন্তু দেখতে প্রায় সেম। ড্রাম সেটে যদি আসেন, ড্রাম সেট বাটারফ্লাই যেরকম মোটা, সিঙ্গারও কিন্তু সেম এরকমই মোটা। এবং আপনাদেরকে আগে একটা জিনিস বলে দিই, আমাদের এখানে কিন্তু দুইটা প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এবং আমাদের এখানে যাবতীয় যত মেশিন আছে না কেন, সকল মেশিনে কিন্তু 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। প্রোডাক্ট নিয়ে কোনো মানে সন্দেহ রাখার কিছু নেই যে আমি রায়হান ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট কিনে কপি প্রোডাক্ট পাবো কিনা, ডুপ্লিকেট প্রোডাক্ট পাবো, সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু সন্দেহ থাকার কোনো কারণে। আজকে আমার বিষয় মূলত হচ্ছে কোন স্ট্যান্ডটা ভালো, কোন মেশিনের মেশিন কোনটা ভালো, টেবিল কোনটা ভালো, সেই বিষয় নিয়ে কথা বলবো। বাটারফ্লাই স্ট্যান্ড ভালো না সিঙ্গার স্ট্যান্ড ভালো, বাটারফ্লাই মেশিন ভালো, সিঙ্গারের মেশিন ভালো, এই বিষয় নিয়ে কথা বলবো। এবং মেশিন যে 100% অরিজিনাল, এটা নিয়ে 100% নিশ্চিন্ত আপনারা থাকবেন। এবং প্রতিটা মেশিনে কিন্তু আমাদের থেকে কিনলে আপনারা 10 বছরের গ্যারান্টি পাবেন। তো দর্শক, চলুন যেটা বলছিলাম, আমরা রিভিউ নিয়ে কথা বলি। তো বাটারফ্লাই এই সিঙ্গারের হচ্ছে উপরের থেকে কিন্তু সিঙ্গার বাটারফ্লাই দেখতে প্রায় সেম, শুধুমাত্র এটা হয় ব্লু কালার। বাটারফ্লাই কিন্তু কালো কালার হয় না, কালো কালার হয়ে থাকলে সেটা হবে কপি। আর সিঙ্গার হয় হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্লু কালার হয় না। সিঙ্গার যদি ব্লু কালার হয় তাহলে হবে সেটা হচ্ছে কপি। তো ঠিক এরকম ভাবে অরিজিনাল কপি কিন্তু, এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন। আর বাটারফ্লাই কেনার সময় এখানে কিন্তু হলোগ্রামটা খেয়াল করবেন। একটু কাছে থেকে দেখাও। তো এখানে হলোগ্রাম, এবং বাটারফ্লাইয়ের কিন্তু এই জায়গাতে হলোগ্রাম দিচ্ছে। সিঙ্গারে কিন্তু এই জায়গাটা প্লেন থাকে, এখানে কোনো হলোগ্রাম থাকে না। বাট এই জায়গাতে কোনো হলোগ্রাম থাকে না। কিন্তু একটা জিনিস যদি লক্ষ্য করে দেখি আমি, সিঙ্গারের থেকে বাটারফ্লাইয়ের এই প্লেটটা থেকে সিঙ্গারের এই প্লেটটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু হার্ডি এবং একটু প্রিমিয়াম, আমার কাছে একটু হেভি কোয়ালিটির মনে হচ্ছে আর কি। তো প্লেটটা একটু প্রিমিয়াম কোয়ালিটির। এখন চলুন আমরা পার্টসের দিকে কথা বলি।
সিঙ্গারের নিচে পার্টসগুলো হচ্ছে এরকম, বাট সিঙ্গার মেশিন অরিজিনাল চেনার উপায় কিন্তু এখানে একটা বারকোড নাম্বার দিয়ে দেওয়া হয়, যেটা কিনা বাটারফ্লাই নাম্বারে কিন্তু বারকোড নাম্বারটা দেওয়া হয় কাগজের। দেখাও, বাটারফ্লাই বারকোড নাম্বারটা দেওয়া হয় স্টিকারের মাধ্যমে। তো বারকোড নাম্বার দিকে যদি চিন্তা করেন, আমি বলবো সিঙ্গার আগে, কারণ সিঙ্গারটা পাঞ্চ করার সিস্টেমে বারকোড নাম্বার দেয়, যেহেতু এটা কিন্তু কপি করার একেবারে সম্ভব নয়। বাটারফ্লাই চাইলেই কিন্তু অনেকে এরকম একটা স্টিকার লাগিয়ে কিন্তু কপি বানাতে পারবে, সিঙ্গার সেক্ষেত্রে পারবে না। এবং সিঙ্গার স্পেয়ার পার্টসের এখানে খোদাই করে লেখা আছে। আবার আমরা একটু বাটারফ্লাইটা উল্টায় দেখি, তাহলে বাটারফ্লাইতে কি কি পাচ্ছি আমরা। বাটারফ্লাইতে কিন্তু স্পেয়ার পার্টসে খোদাই করে লেখা আছে, বাট বাটারফ্লাইয়ের এই সেটেলটার থেকে সিঙ্গারের এই সেটেলটার মান আমার কাছে একটু ভালো মনে হচ্ছে। দামে ডিফারেন্স গেলেও দুইটা কিন্তু কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে আমার কাছে এটা একটু দেখতে ভালো লাগে। এবং সিঙ্গারে কিন্তু এই জায়গাতে আপনার সিঙ্গার এই সেটেলের ভিতরে খোদাই করে সিঙ্গার লেখা থাকে, অরিজিনালটার কপিগুলোয় থাকেন। এখানে কিন্তু সিঙ্গার ক্লিয়ার কিন্তু সিঙ্গার লেখা আছে, দেখে নিতে পারবেন আপনারা। এবং সিঙ্গারে কিন্তু আরেকটা জিনিস ইনশিওর করে, সেটা হচ্ছে ববিন কেসের ভিতরেও কিন্তু সিঙ্গার লেখা থাকে। হ্যাঁ, ববিন কেসও এখানে সিঙ্গার লেখা আছে, ক্লিয়ার সিঙ্গার লেখা আছে। তো এরকম ভাবে কিন্তু বাটারফ্লাইও কিন্তু সুবিধা আছে। বাটারফ্লাই হচ্ছে এই কিউআর কোড নাম্বারটা যখন আপনারা স্ক্যানের মাধ্যমে অফিসিয়ালি কোম্পানিতে যখন মোবাইলে একটা মেসেজ দিবেন, তখন কিন্তু আপনাকে রিপ্লাই এটা যে অরিজিনাল সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো সিকিউরিটির দিক থেকে চিন্তা করলে সিঙ্গার যেরকম পাঞ্চ করে এগিয়ে আছে, বাটারফ্লাইও কিন্তু মোবাইলের ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু এগিয়ে আছে। তো সুতরাং সিকিউরিটির দিকে চিন্তা করলে দুইটাই মেশিনই কিন্তু অরিজিনাল, যেগুলো দুইটা মেশিনই কিন্তু নিশ্চয়তা ভালো। এবং ওয়েটের দিকে যদি চিন্তা করে দেখেন, বাটারফ্লাই সিঙ্গার ওয়েট, সিঙ্গারটাই কিছুটা বেশি আমার কাছে লাগে, সিঙ্গারটা হয়তো কিছুটা বেশি ওয়েট সিঙ্গারের, বাটারফ্লাই তুলনায় সিঙ্গারের ওয়েটটা মনে হচ্ছে একটু বেশি। না সরি, এটাতে মোটর লাগানো আছে, তো আমি এখানে সরি এখানে মোটর লাগানো আছে, এই জন্য আমার কাছে ওয়েট বেশি মনে হচ্ছে। ওয়েট ডাইমেনশন তো প্যাকেটের গায়ে লেখা থাকে, আমরা প্যাকেটটা দেখলেই ওয়েটটা জানতে পারবো। তো দর্শক, যেটা বলছিলাম ওয়েটের ক্ষেত্রে, বাটারফ্লাই কোম্পানি কিন্তু ওয়েট এখানে দিয়ে দেওয়া আছে। নেট ওয়েট হচ্ছে 10 কেজি। হ্যাঁ, এটা কিন্তু বাটারফ্লাই কোম্পানি, যে বারকোড নাম্বার যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট 10 কেজি। আর সিঙ্গারের কিন্তু নেট ওয়েটটা দিয়ে দিয়েছে প্যাকেটে, ওরা এখানেও লিখে দিয়েছে। কোথায়? হ্যাঁ, এই যে এখানে সিঙ্গারের নেট ওয়েট হচ্ছে 10.5 কেজি প্লাস মাইনাস আর কি, 5% প্লাস মাইনাস। মানে সিঙ্গারের ওজনটা বাটারফ্লাই চেয়ে সামান্য একটু বেশি। এই ছিল বাটারফ্লাই সিঙ্গারের ভিতরে পার্থক্য। এছাড়া আরো অনেক পার্থক্য আছে, স্পেয়ার পার্টসের ক্ষেত্রে পার্থক্য আছে। বাট আমি বলবো আবার বাটারফ্লাই কিন্তু আমাদের সেল বেশি হয়, সিঙ্গার তুলনায় বাটারফ্লাই সেল বেশি হয়। এর আরেকটা কারণ হচ্ছে বাটারফ্লাই কিন্তু ইউজ ফ্রেন্ডলি, ম্যাক্সিমাম মানুষ কিন্তু বাটারফ্লাই ইউজ করে কমফোর্টেবল ফিল করে। সেই ক্ষেত্রে কিন্তু বাটারফ্লাইকে ভালো মানে খারাপ বলার কোনো প্রশ্নই আসে না, কারণ বাটারফ্লাই আমাদের যদি মেশিন সারাদিনে 10টা সেল হয়, এর ভিত্তিতে 8টাই সেল হয় বাটারফ্লাই, 2টা সেল হয় সিঙ্গার। কেন হয় সেটা আমি জানি না, বাট কাস্টমার বাটারফ্লাইরই বেশি আমার কাছে মনে হয়। বাট সিঙ্গারের কিন্তু কোয়ালিটি ভালো। যারা সিঙ্গারের বেসিক্যালি যারা সিঙ্গার কিনে আগে ভালো পেয়েছেন তারা সিঙ্গারটাই কিনেন, আর যাদের কাছে বাটারফ্লাইটা আগে ভালো লেগেছে তারা বাটারফ্লাই কিনে। প্রাইসটা ডাজন্ট ম্যাটার। কাস্টমারের কাছে আমি দেখেছি যে অনেক কাস্টমারই আসে যে বাটারফ্লাই না সিঙ্গার, আসলে তাদের কাছে যে যেটা আগে ব্যবহার করেছে তার কাছে সেটাই ভালো, আমরা সেটাই ভালোই বলি। বাট বাটারফ্লাইও ভালো, সিঙ্গার ভালো, দুইটা মেশিনই ভালো। অবশ্যই অবশ্যই আপনাকে অরিজিনাল মেশিন কিনতে হবে। অরিজিনাল মেশিন হলে দুটাই ভালো। আমাদের এখানে আসলে দুইটা মেশিনই কিন্তু আপনারা সেম 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং 10 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি সহ পাচ্ছেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এখন স্ট্যান্ড প্রসঙ্গে একটু কথা বলি। তো দর্শক, প্রথমে আসবো হচ্ছে টেবিল নিয়ে কথা বল। টেবিল আমাদের এখানে বাটারফ্লাইয়ের যে টেবিল দিচ্ছি আমরা, সিঙ্গারও কিন্তু সেম টেবিলটাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দুইটা টেবিলই কিন্তু ঢালাই লোহার, যেটা ভারীটা সেটা কিন্তু ঢালাই লোহার পাতলাটা না, ঢালাই লোহার ভারীটা দিব। এবং এই উপরে থাকে হচ্ছে সেগুন কাঠের পাতলা আস্তরণ থাকে, সিঙ্গারও কিন্তু এরকম সেগুন কাঠের পাতলা আস্তরণ দেওয়া থাকে। এখন মেইনলি হচ্ছে নিচে লোহার দিকে যদি আসি, লোহা কিন্তু আমরা এটা যেমন মোটাটা দিচ্ছি, বাটারফ্লাইরও কিন্তু সিঙ্গারেরও কিন্তু আমরা এরকম মোটা সেম টু সেম লোহা দিচ্ছি। ওয়েট যদি দেন, এইটারও টেবিলের যেই ওয়েট, এইটারও টেবিলের কিন্তু সেম টু সেম ওয়েট। বাটারফ্লাই কিনেন সিঙ্গার কিনেন, টেবিলের গুণগত মান ওয়েট কিন্তু সেম। আর এই পাশাপাশি আমরা এখানে আরো দুইটা টেবিল রেখেছি। তো এই দুইটা টেবিল আমরা কেন রেখেছি? এই দুইটা টেবিল রেখেছি হচ্ছে আমাদের কোয়ালিটি বোঝানোর জন্য। যেমন আমাদের এই স্ট্যান্ডটা দেখেন লোহার, আর এই স্ট্যান্ডটাও কিন্তু লোহার। হ্যাঁ, খেয়াল করে দেখেন, এই স্ট্যান্ডটা হচ্ছে হালকা স্ট্যান্ড, এটা হালকা স্ট্যান্ড লোহার। এই লোহা স্ট্যান্ডের সাথে এই লোহা স্ট্যান্ডের পার্থক্য প্রায় আমাদের কেনাতে 6 থেকে 700 টাকা কেনায় ডিফারেন্স শুধু স্ট্যান্ডে। এরপরে আসেন হচ্ছে টেবিলের দিকে। এই টেবিলটা
আর এই টেবিলটা, এই দুইটা টেবিলে আমাদের কেনার ডিফারেন্স আছে প্রায় 3 থেকে 400 টাকা। তো 700 আর 400 প্রায় 1000 থেকে 1200 টাকা ডিফারেন্স। তো যদি আমরা মেশিন আপনাকে 1 নাম্বারটা দিলাম, টেবিল আমরা এই কোয়ালিটির টেবিল দিয়ে এরকম একটা লোহা দিয়ে যদি দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা যেখানে সিঙ্গার মেশিন বিক্রি করতেছি 11,000 টাকা, আমরা কিন্তু আপনার কাছে 10,000 টাকা রাখলেও পারবো। যেখানে আমরা বাটারফ্লাই বিক্রি করতেছি এটা 9,000 টাকা, আমরা কিন্তু ওইটা দিয়ে আপনার কাছে 8,000 টাকা রাখলেও পারবো। কিন্তু আমাদের এখানে আসলে আপনাকে বেছে নেওয়ার কোনো অপশন নেই যে এটা নিব না ভাই ওইটা নিব। ওটা আমরা জাস্ট অ্যাডের জন্য এনেছি, আপনাদেরকে বোঝানোর জন্য এনেছি। আমরা কিন্তু অলওয়েজ এই টেবিলটা দিয়ে বিক্রি করে থাকি, কারণ আমরা মেশিনে 10 বছর যেহেতু গ্যারান্টি দিই, কোনো ঝামেলা হলে 10 বছর পর্যন্ত আমাকেই সেটাকে হ্যাসেল পোহাতে হবে। সুতরাং আমরা চাই ভালোটাই বিক্রি করব, যার নেয়ার সে নিবে, যার না নেয়ার সে নিবে না, আমার এতে কোনো আপত্তি নেই। যার দাম কমে দরকার ওই ধরনের টেবিল দিয়ে যারা বিক্রি করে তাদের থেকে কিনবেন। আমাদের থেকে কিনলে ফিক্সড প্রাইস, বাটারফ্লাই 9,000 টাকা, সিঙ্গার 11,000 টাকা, এবং এই টেবিলটাই দিব, এইরকম টেবিল দিব না। এছাড়া আরেকটা টেবিল আসছে, সেটা হচ্ছে এমএস এর টেবিল। এমএস এর টেবিলের চাকাটা একটু ফ্রি থাকে, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা থাকে হচ্ছে প্লাস্টিকের, ফুললি প্লাস্টিক প্রিমিয়াম, এবং এইখানেও কিন্তু প্লাস্টিক প্রিমিয়াম থাকে, এবং এইগুলো থাকে আপনার স্টিলের, যার ফলে এটা একসময় মরিচাও পড়তে পারে, এবং এই ধরনের কিন্তু সম্ভাবনা থাকে। এবং এখানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু ঝালাই করা থাকে, হ্যাঁ, ঝালাই করে করে পয়েন্টগুলো তৈরি করা হয়। এটা পার্ট টু পার্ট আলাদা আলাদা, এবং এইটা প্লাস্টিক হওয়ার কারণে, এবং এখানে একটা জয়েন্ট নাট দিয়ে বড় করে 3 থেকে 4টা নাট দিয়ে কিন্তু এই মেশিন স্ট্যান্ডটা তৈরি করে। এইভাবে কিন্তু ওপেনলি কিন্তু কেউ বলে না, কারণ অনেকে কিন্তু বিক্রি করতে পারলেই ভালো, নতুন কিছু দেখিয়ে টাকা নেওয়ার চিন্তা করে। বাট আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অথেন্টিক যে আগের যে সিস্টেম, এটা হচ্ছে পিকম্যান সিস্টেম, যেটা কিনা 50 বছরও নষ্ট হয় না, এবং হাই কোয়ালিটির স্ট্যান্ড। এই সিঙ্গারও দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে আগে যেটা ছিল সেটা স্ট্যান্ড ভালো মানের। আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু এই গ্রুপটাই নিতে পারেন, এটা সবচেয়ে ভালো এবং কোয়ালিটিফুল। এবং দেখেন আমরা এখানে কিন্তু একটা মোটর লাগিয়ে রেখেছি। আমি আপনাদেরকে এখন ডিফারেন্স বুঝাবো কিভাবে আপনারা কোন টেবিলে কোন স্ট্যান্ডে কি মোটর লাগালে সুবিধা পাবেন না অসুবিধা পাবেন। তো দর্শক, এই মোটর যখন লাগাবেন, মোটর এরকম একটা প্যাডেল দিয়ে দেওয়া হবে, প্যাডেল হবে একটা প্লাগ, জাস্ট প্লাগটা ইন করবেন। আমরা কিন্তু আপনি চাইলে এরকম বড় মোটর কিন্তু লাগিয়ে দিব। আমাদের কাছে 2টা ক্যাটাগরির মোটর হয়, এটা যেমন বড় মোটর, এই সেম কিন্তু জিনিস যেমন টেবিলে ডিফারেন্স দেখেছেন, আমি আপনাকে মোটরও ডিফারেন্স দেখাবো। এই দেখেন একটা মোটর, এটাও একটা মোটর, এটা একটা মোটর, কতটুকু ডিফারেন্স। এখন আপনাকে যদি কেউ এই মোটরের দাম রেখে এই প্রোডাক্ট দিয়ে দেয়, তাহলে কি আপনারা বুঝতে পারবেন? কখনোই না। সুতরাং অফিসিয়াল অথেন্টিক শোরুম যেখানে মেশিন বিক্রি হয়, সাথে বিক্রি হচ্ছে আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা দামের ফ্রিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আমরা ভালো ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকি, এবং আমাদের সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। এখানে আসলে কিন্তু জ্যাক মেশিন পাবেন, ওভারলক মেশিন পাবেন, এবং আমরা 15 থেকে 16 বছর যাবত স্থায়ী এক জায়গাতে বসে কিন্তু ব্যবসা করছি। আজকে ওই জায়গায় কালকে ওই জায়গায়, এরকম কিন্তু না। তো দর্শক, যেটা বলছিলাম, মোটর নিয়ে কথা বলছিলাম। মোটর তো দেখালামই, আমরা বিক্রি করলে এই মোটরই দিব। আমরা ছোট মোটর এনেছি দেখানোর জন্য, বাট আমরা ছোট মোটর দিয়ে সেল করি না, বড় মোটর দিয়ে সেল করে থাকি। তো প্লাগটা লাগানোর পরে যখন আপনারা মেশিনটা ব্যবহার করবেন, তো কাঠের টেবিল যারা নেবেন তারা কিন্তু এই মোটরের মেশিনের সাথে মেশিনটাকে হোল্ড করে রাখার জন্য কিন্তু 2টা পিন পাচ্ছেন। এখানে একটা পিন, এখানেও একটা হেভি কোয়ালিটির পিন পাচ্ছেন, এবং এটা অনেক হেভি কোয়ালিটি, ওয়েট হওয়ার কারণে কিন্তু ধরে রাখতে পারবে। প্লাগ ইনের পরে হচ্ছে প্যাডেলটা যখন প্রেস করবেন, এটা কিন্তু পা দিয়ে এবং হাত দিয়ে দুইভাবে প্রেস করা যায়। এই দেখেন মেশিনটা ঘুরতেছে, কোনো ধরনের সাউন্ড নাই, কাপাকাপি নাই, শব্দ নাই। স্ট্যান্ডের দিকে তাকায় দেখাও, স্ট্যান্ডটা দেখো, স্ট্যান্ড কিন্তু নাড়াচাড়া করতেছে না। যত জোরেই চালাচ্ছি না কেন, স্ট্যান্ড কিন্তু টোটালি নাড়াচাড়া করার কোনো সম্ভাবনা নাই। এই হচ্ছে ভালো ভারী স্ট্যান্ডের সুবিধা। আমি যদি একই মেশিনটা ওই পাতলা স্ট্যান্ডে যখন লাগাবো, তখন কিন্তু দেখবেন কিভাবে শেকিং করে এবং কিভাবে মেশিন সহ নড়তে থাকবে। যখন আপনারা হেভি জোরে চালাবেন তখন কমফোর্টেবল ফিল করবেন না। এবং এটা কিন্তু খসখসে টাইপের, যার ফলে কাপড় রাখেন, সিল্কের কাপড়, কটন কাপড়, যেটা সেলাই করেন না কেন, আপনাদের কিন্তু কাপড়টা ধরে রাখবে। আর এখন আসি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্ষেত্রে কিন্তু লক। এখন লকে যদি আসেন, মেলামাইন ক্ষেত্রে বোর্ডে কিন্তু লক থাকে না। হ্যাঁ, মেলামাইন বোর্ডে কিন্তু লক থাকে না, ডিরেক্ট লাগাতে হয় এবং প্রেস করলে। এখন যদি মেশিনটাকে চালু করি, দেখতে পারবো যে কিরকম অবস্থা হয় এটার। তো এটা যখন আমরা মুভ করলাম, তখন দেখলাম যে হালকা হালকা কাঁপে, মানে মেশিনটা একটু হালকা হালকা নড়ে চড়ে আসে। সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, এটার নিচে একটু কাপড় বা একটু
প্লাস্টিক জাতীয় রাবার জাতীয় কিছু দিবেন, যার ফলে কিনা এই মেশিনটা নড়বে না। এটা নড়া একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে ওয়েটে একটু কম। এগুলা হচ্ছে ঢালাই ওয়েটের ভিতরে অনেক হেভি কোয়ালিটির। যেমন ঢালাই পাতলাটা যদি দেই, সেটাও কিন্তু আপনাদের নড়ে চড়ে কেঁপে উঠবে। আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু এরকম মেশিন ডিসপ্লে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে কিনতে পারবেন যে আপনার কোনটা কেনা উচিত। আমি বলবো না ওইটা ভালো, এটা খারাপ, ওইটা ভালো, সেটা খারাপ। যার যেটা ভালো লাগে, যার সিঙ্গার ভালো লাগে সিঙ্গার কিনবেন, যার বাটারফ্লাই ভালো লাগে বাটারফ্লাই কিনবেন। দুইটাই 10 বছর গ্যারান্টি আছে। আমাদের প্রাইসও কিন্তু এটার দামও পড়তেছে আপনার বাটারফ্লাই 9,000 টাকা, এই টেবিল দিয়ে নিলেও, এই ভারী টেবিল দিয়ে নিলেও 9,000 টাকা দাম পড়তেছে। সুতরাং দাম নিয়েও কিন্তু কোনো কনফ্লিক্ট থাকার কিছু নেই, যার যেটা ভালো লাগে সে সেটা কিনতে পারেন। তো দর্শক, এই ছিল মেশিনের পার্থক্য বাটারফ্লাই এবং সিঙ্গার। তো যতক্ষণ না আপনারা ভিডিওটা দেখলেন, যতটুকু সম্ভব ছিল আমার পক্ষে পার্থক্য বোঝানোর চেষ্টা আমি করেছি এবং স্ট্যান্ড সম্পর্ক যথেষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে যেটাই ভালো লাগে সেটাই কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের এখানে আসলে কিন্তু বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, সিঙ্গারও পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ড কিন্তু স্টিলেরটাও পাচ্ছেন আমাদের কাছে, কাস্টিং নোয়া ঢালাই ভালো মানেরটাও কিন্তু আপনারা পাচ্ছেন। তো শোরুমে এসে দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা মেশিনের কিন্তু আমাদের 10 বছরের ফুল গ্যারান্টিও পাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমি শেষবারের মতো শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যারা আমাদের ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন, তারা কিন্তু নিশ্চিত গিফটও কিন্তু মেশিন কেনার পরে সাথে পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেশিন কেনার পরে গিফটটি আপনারা বুঝে নেবেন, কারণ আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলে দেখাবেন যে লাইক এবং সাবস্ক্রাইব দেওয়া আছে, আপনাদেরকে নিশ্চিত গিফটটা কিন্তু শোরুম থেকে দিয়ে দেওয়া হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।